আসসালামু আলাইকুম। বছরের প্রথম জাম এনেছে বাসায়, তাই ভাবলাম ভর্তা করি আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। জাম ভর্তার জন্য আমি প্রথমেই জাম নিয়ে নিচ্ছি। জামগুলো ধুয়ে নিব। সবগুলো জাম টকটকা পাকা ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। জাম ভর্তা হাতে মাখাবো না, তাই একটা বক্সে আমি জাম নিয়ে নিচ্ছি। জাম নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝাল আপনাদের পছন্দ মতো দিবেন। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই কাঁচামরিচ বেশি দিয়েছি। একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, গ্রানটা ভালো হবে। কাঁচামরিচ আর শুকনো মরিচের গ্রান একসাথে দারুণ হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিব। এবার বক্সের ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। এবার বক্সটা ভালোভাবে ঝাঁকিয়ে আমি ভর্তাটা মাখাবো। আমি একটু সময় নিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি, যেন ভিতরে সবগুলো জাম ভেঙে ভর্তাটা ভালোভাবে মাখানো হয়। ঝাঁকানো হয়েছে, এবার বক্সের ঢাকনাটা উঠিয়ে নিলাম। সময় নিয়ে ঝাঁকানোর জন্য জাম থেকে অনেকটা রস বের হয়েছে। ভর্তাটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার জাম ভর্তা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।